আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো প্যানকেক, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন রেসিপিতে যাওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। এটা আমি ফ্রিজ থেকে প্রায় আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এটা আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু ভালো করে বিট করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেল দেওয়ার পর আমি বেশিক্ষণ বিট করব না, আমি অল্প বিট করব। আর তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে এটা সাইডে রেখে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। আমি একটু মিশিয়ে চেলে নেব। আমি অফ ক্যামেরাতে আরও 2 বারের মতো চেলে নিয়েছি। তো আমি এখানে এটাকে অল্প অল্প করে দেবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে থাকবো। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নেব 1 কাপ পরিমাণ দুধ। আর আমি দুধটাকে একটু একটু করে দেবো এবং একটু একটু করে মেশাবো। আর এটাকে একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে দানাদার ভাবগুলো না থাকে। এ পর্যায়ে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে নেব। প্যানের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে দেব আর ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। আর এটাকে আমি ঢাকা দিয়ে তারপর 2 মিনিটের মতো রাখবো। 2 মিনিট পর এটাকে আমি একটু উল্টিয়ে দেব। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজেই হয়ে যায়। তো আপনারা এটা খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো এই তো এখন একটু উল্টিয়ে দিচ্ছি আর কালারটা খুব সুন্দর এসেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাকে একটু লাইক ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।